তো আজকের এই ভিডিওতে আমরা একটা আহুজার 250 মেশিনে রিপেয়ারিং দেখব। তো এটার প্রবলেমটা যেটা ছিল সেটা হচ্ছে দু সাইড, এই সাইডটা আর এই সাইডটা, দুটোর মধ্যে যখন লোড থাকতো তখন দুটো এইটা বেশি, এই দিকটা বেশি গরম হচ্ছিলো, এই দিকটা কম গরম হচ্ছিলো। এরকম প্রবলেম আপনাদের হতেই পারে। তো সেই প্রবলেমটার সলিউশন কি দেওয়া যেতে পারে সেটাও দেখব। আর এই সাউন্ডটা ফাটাফাটা আসছিল। তো সাউন্ডটা ফাটাফাটা যে কারণটা ছিল, এই ড্রাইভার বোর্ডের ট্রানজিস্টার দুটো খারাপ ছিল। এখানে দুটো এই ক্যাপাসিটারগুলো লিকেজ হয়ে গেছিলো, ফিল্টার ক্যাপাসিটারগুলো লিকেজ হয়ে গেছিলো। বহুদিন অনেক মিস্ত্রি কী করে, এগুলো চেঞ্জ করে না, বহুদিন পড়ে থেকে এগুলো নষ্ট হয়ে যায়। এই 18 ভোল্টের রেগুলেটরটা অত্যন্ত গরম হয়। এটা গরম হওয়ার কারণে এই ক্যাপগুলো 105 ডিগ্রির ক্যাপ হলে ঠিক আছে, নইলে এগুলো নষ্ট হয়ে যায়। তো এটা রিপ্লেস করার পর এখানে আমার ওয়াইসিং ভোল্টেজ 0.5 কাছাকাছি আছে, অ্যাডজাস্ট করা আছে যাতে অডিওর ক্লিয়ারেন্সটা ঠিকঠাক আসে। আর এর যে এমিটারের যে এমিটার ট্রানজিস্টার যে দিকের কানেকশানগুলো ছিল এই প্লেটের, এইগুলো চেঞ্জ হয়েছিল, অন্য একজন চেঞ্জ করেছিল। চেঞ্জ করার পর এগুলো ম্যাচিং করেনি। ম্যাচিং করা সবার পক্ষে সম্ভব নয়, কারণ অনেক সময় থাকে ম্যাচিং না হতে পারে। তবু যতটা ক্লোজ ভ্যালু সম্ভব এগুলো দেওয়া দরকার। আর এর কিছু রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সগুলো ভ্যালু চেঞ্জ করতে হয়েছে। যেমন 0.25 ছিল, এগুলো 0.5 লাগাতে হয়েছে, কারণ এই ট্রানজিস্টার মানে এর অরিজিনাল ট্রানজিস্টারের কপি, সেই জন্য এগুলো একটু চেঞ্জ করতে হয়েছে। আর এর এবার আউটপুটের আমরা একবার চেকিংটা করব। এতে আমি একটা 100 হার্জের ফিট দিয়ে রেখেছি, তার সঙ্গে এই লোড রেজিস্ট্যান্স কানেক্টেড আছে। তো লোড রেজিস্ট্যান্সটা আমরা এখানে স্কোপে দেখব, সিগন্যালটা, আউটপুটের সিগন্যালটা দেখব। আমি আস্তে আস্তে এটা ছাড়ছি সিগন্যালটা। এরপর এটা ক্লিপ হতে শুরু করে দিচ্ছে। এটা হচ্ছে পারফেক্ট, একদম ওয়েভফর্মটা পারফেক্ট আছে, প্রায় 30 ভোল্টের কাছাকাছি দিচ্ছে, মানে 240-45 ওয়াটের মতো আউটপুট দিচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর এর হিটিং প্রবলেমটা ইস্যুটা আর নেই। বায়াসিং ভোল্টেজের জন্য যে হিটিং প্রবলেমটা আসতো, এখানে সোল্ডারিং কিছু ড্রাই ছিল, যার জন্য এখানে ভোল্টেজ আলাদা, এখানে ভোল্টেজ আলাদা, বায়াসিং ভোল্টেজ, সেটা অ্যাডজাস্ট করার পর এখন মেশিন ওকে। আর আমরা একটা লোডটা একবার দেখবো, লোডটা কোনো নেই, সঠিকভাবেই দেওয়া আছে। দুশো ওয়াটের রেজিস্ট্যান্স আছে, 250 ওয়াট, 4 ওহমের লোড দিয়ে আছে। এবার ওয়েভফর্মটা দেখবো। এখন ক্লিপিং হচ্ছে, ক্লিপিংটা গেনটা বাড়ানো আছে বলে। এটা হচ্ছে পারফেক্ট, একদম পারফেক্ট সাইনোসয়েডাল আউটপুট আছে, কোনো রকম বাম্প বা অন্য কোনো নেই। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একদম যেটা স্লোপটা একদম কোনো বাম্প নেই স্লোপটার মধ্যে, একদম ক্রিস্টাল ক্লিয়ার আউটপুট আছে। রেজিস্ট্যান্স আমাদের 200 ওয়াটের বেশি, 250 ওয়াটের কাছাকাছি আউটপুট আছে, এই জন্য ধোঁয়া উঠছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এইরকম ভিডিও আরও পাওয়ার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, কমেন্ট করো।